আলহামদুলিল্লাহ, এখানে আমার সব জাতের হাঁসগুলো একসাথে, খাকি ক্যাম্পবেল, ব্ল্যাক আর হচ্ছে পিকিং। এই সাদাগুলো হচ্ছে পিকিং জাত। দেখেন মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। তো সকাল থেকে একবার খাবার দিয়েছি, তারপর আবার খাবারের জন্য খুব বিরক্ত করতেছে। তো হাঁসগুলো দেখতে কেমন সবাই কমেন্টস করে জানান। আর আমার ইউটিউব চ্যানেলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, এটা সবার কাছে অনুরোধ। আমার চ্যানেলটি নতুন, আর এরকম ভিডিও পেতে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।